কোনটা নেবে তুমি বলো? চকলেট নেবে না বক্সটা নেবে? বাবা বাবা, যারা অনেক মজা হয় চকলেট। চকলেট মিষ্টি মুখ দিয়ে প্রথম শুরু হয়ে গেল। যারা নাকটাই কিন্তু বেশি পছন্দ সবেরই, এই দেখো সেটা দেখুন পছন্দ হয়েছে। বেচারি টেবিলেতে এত বড় সাইজ, যারার জন্য না যারার মায়ের জন্য সেটাই বুঝে যাচ্ছে না। আওয়াজ আসেন না। ও সুন্দর জিনিসটা যারা কেমন করে তাকাচ্ছে দেখো, এত বড় জিনিস। এই যারাকে ঘোরানো যাবে। ও করে দিচ্ছি। কোথায় গেছিলে তোমরা? আমরা ঘুরতে গেছিলি। এতক্ষণ ধরে ঘোরা? হ্যাঁ, আমরা কত মজা করলি। যারা কি বলছো তুমি? ছোট দিদিকে পাইছিলি, বড় দিদি, উপর দিদি, সবার সঙ্গে খেল করে এলে? হ্যাঁ, শ্রেয়া দিদি, সবার সঙ্গে মজা হলো। ছিল তারপর এখন মুড ঠিক আছে? হ্যাঁ, ঘোরার পর মুড ঠিক থাকে। ঠিক আছে তো তোমার মুড ঠিক আছে? বলে দাও, মাকে বলে দাও, সবাইকে বলে দাও যে আমার মুড ঠিক হয়ে গেছে। ঠিক হয়ে গেছে। এই বড় খুশি খুশি দেখাচ্ছি। আবার আনবক্সিং হবে। দেখো, নজর দেখো, ওইদিকেই দেখছে কিরকম গিফট গুলো এখানে আছে। হ্যাঁ, চলো। এই যে যারা চলে এসেছে, তো আমরা আর একদমই লেট করছি না, আবার শুরু করে দিচ্ছি যারা গিফট আনবক্সিং। চলুন শুরু করা যাক। অনেকগুলো গিফট আছে, অনেক দেরি হয়ে যাবে না। এরা শুরু করবে তো, দেখাতে হবে তো সবাইকে নাকি? কোনটা প্রথমে দেখাবে তুমি? দেখো কোনটা নেবে তুমি? সাদা এটাই, সামনেরটাই দেখি। ও, এটা তো ঘুমেই যদি চকলেট আছে। যারা এদিকে তাকাও, কি আছে দেখো? এই চকলেট। কোনটা নেবে তুমি বলো? চকলেট নেবে না বক্সটা নেবে? বাবা বাবা, যারা অনেক মজা হয় চকলেট। মিষ্টি মুখ দিয়ে প্রথম শুরু হয়ে গেল। এইটা আচ্ছা, পরে খাওয়া হবে। গিফটটা দেখাই কি আছে, আপনারা গেস করুন এটার মধ্যে কি আছে, আর জানাবেন কমেন্টের মাধ্যমে যে কতগুলো আপনাদের ঠিক হলো, কতগুলো গেস ঠিক হলো। চলুন দেখা যাক কি আছে এটা। যারা তুমি বলো কি আছে? চকলেট পেয়ে গেছে। আপনি চাই না? খুশি? তুমি বলো কি বলছো, কি আছে? জানি না। তাড়াতাড়ি খুলে দেখ। খুল যাচ্ছে। যারা সাদা ফুল, খুব সুন্দর। টেবিলে রাখার জন্য খুবই ভালো। যারা নেবে এটা? কোনো দিকে ধ্যান, চকলেটটা দিকে ধ্যান। সুন্দর হাসি। না, এখন রাখি। এরপর একটা ড্রেস আছে। যার জন্য এইগুলো একটা ড্রেস। এটা মনে হচ্ছে যারা হবে, যারা অনেকটা বড় হয়েছে। হবে যারা না ছোট হবে গো তোমার? এইটা একদম পারফেক্ট আছে গো। পুসি ক্যাট, ঠিক আছে। আমি বিরক্ত করো না, চকলেটটা ঠিক আছে, তুমি বসে দেখো তুমি। আচ্ছা, এই একটা মানে যারা সাইজের ড্রেস পাওয়া গেল। এতক্ষণ ধরে শুধুমাত্র মানে বড় সাইজের ড্রেস হচ্ছে। আর এটা তো একটা শাড়ি আছে, শাড়ি না কারো? যারা একটু ড্রেস আছে, শাড়ি তোমার জন্য আরেকটা। আমার অনেকগুলো গিফট পাওয়া যাচ্ছে, তাহলে যারার নামে আমারও গিফট হয়ে গেল। সবারই ভালো লাগে। তোমার গাড়িতে থাকবে। আমার যদি কোনো গিফট না পাওয়া যায় তাহলে আমার এইটা দখল করছে। যারা মা তোমার গিফট গুলো দেখছো, বাবা তোমার গিফট গুলো দখল করছে। দেবে এটা? কোনো দিকে তাকাচ্ছে না, দেখো ওই জন্য খাবারটা পাইয়েছি।
আর এটা যারার একটা ড্রেস আছে ওই শাড়ির সঙ্গে ড্রেসটা সুন্দর। এটা মনে হচ্ছে যারা ড্রেসে বেশি আছে। পরে শেষ করতে পারবে না যারা যারা তুমি পরে শেষ করবে ওর না। সাথে এটা পরানো চলবে খুব সুন্দর। এই যারা। করবে এটা তুমি? এই লাগিয়ে যাবে লাগিয়ে যাবে। ছাড়ো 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 চকলেটটা ছাড়ো চকলেটটা ছাড়ো চকলেটটা ছাড়ো। বাকি জিনিসগুলো দেখো তুমি। ওরা দিকে ধ্যান নেই। আচ্ছা থাক থাক। ঠিক আছে তুমি চকলেট নিয়ে চকলেট থাকো। নিয়েই থাকো। ও যারার জন্য একটা বন্ধু টেডি। এটা তো মধু কাকু দিয়েছিল মা, তোমাকে দিয়েছিল। আমি আর যারা আসছিলাম তখন চলে এসেছি মধু কাকু। আর যারা এটা ধরে নিয়েছি, যারা কি সুন্দর ভাবে ধরেছে। যারা দেখো এর তোমার সঙ্গে থেকে বড় আছে। আরেকটা জিনিস দিয়েছিল। যারা দেখো পছন্দ হয়েছে টুপি বালা। এ যারা নাকটাই কিন্তু বেশি পছন্দ সবেরই। এই দেখো সেটা দেখুন পছন্দ। পছন্দ হয়েছে। দেখো এতক্ষণ ধরে অত কিছু দেখাচ্ছিল, তখন কিন্তু দেখে নাই। এটা বেশ পছন্দ হয়েছে নাকি? আরেকটা এটা শুনছিল আরেকটা এইটা। জিনিস দিয়েছিল। হ্যাঁ স্টাডি টেবিল। স্টাডি টেবিলেতে এত বড় সাইজ যারার জন্য না যারার মায়ের জন্য সেটাই বুঝে যাচ্ছে না। ফোন করে জিজ্ঞেস করতে হবে এটা কার জন্য দিয়েছে। এই যে, এত বড় স্টাডি টেবিল। এটা মনে হচ্ছে আমার জন্য যারা মা বুঝেছো, মধু কাকু আমার জন্য এটা দিয়েছে মনে হচ্ছে। জিজ্ঞেস করে নিতে হবে। এরপর একটা ড্রেস আবার চলে এসেছে। ড্রেস ড্রেসে বেশি আছে। এই ড্রেসটা ড্রেস আর বেশ ড্রেস সুন্দর। ড্রেস আর ড্রেস দেখো, এটা খুব বিশেষ সুন্দর করবে dress তুমি। আছে। এটা যারা সাইডে হবে না বড় কি দেখি যারা শোনা একটু এক বড় আছে সামান্য একটু বড় আছে। এটা কিছুদিন পর পরানো চলবে। এর কালারটাও খুব সুন্দর। হালকা। ড্রেসের ডিজাইনটা কি সুন্দর আছে। ডিজাইন ও মায়ের সঙ্গে একটা টুপি আছে। দেখি যারা টুপিটা এই দেখো দেখো এদিকে তাকাও যারা কেমন দেখাচ্ছে। এই ড্রেসের সঙ্গে ম্যাচিং হচ্ছে টুপিটা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে একটু দাও করে দাও বিরক্ত হবে। গরম অনেক গরম নাকি যারা গরমে টুপি পরে যাবে না। অনেক গরম। আবার একটা ড্রেস এটা প্যান্ট ফ্রক আছে প্যান্ট আছে বাহ, খুব সুন্দর আছে। এটাতে কার্টুন আছে না ভালো আছে। যারা চকলেট নিয়ে খেলা শুরু হয়ে গেছে। আর কোনো দিকে ধ্যান নেই। প্রথম থেকে শেষ পর্যন্ত মনে হচ্ছে চকলেটই খাবে। চকলেটটা তো খাবার খাওয়া শুরু হয়ে গেছে বলছে আমি খাবার জিনিসটা ছাড়বো কেন। এই যে আরো একটা ড্রেস আছে এটা নেটের। বাস ভালো আছে। এটা আবার আর আবার বাহ সুন্দর আছে। এটা কি হতে পারে জানাবেন যারা। তুমি বলো মা কি আছে যারা এটাতে। একদম চকলেট চাই চকলেট আর যারা বাবাও বলতে পারবে না। কি আছে আয়না চিরন আয়না চিরুনি। যারা তোমার ফটোগুলো এরপর রাখা যাবে। ফটো ফ্রেম ফটো ফ্রেম ফটো ফ্রেম ফটো ফ্রেম ফটো ফ্রেম পেয়ে গেছো তুমি। খুব সুন্দর হয়েছে। চকলেটটার কি অবস্থা করেছে একবার দেখে নাও। চকলেট চাই চকলেট যারা চাই। এটা তোমার ছবি রাখা হবে তো। ঠিক আছে লাও এইটা ফটো ফ্রেমটা লাও তুমি চকলেটটা রেখে দাও। চকলেটটা রেখে দাও দেখি এটা নাও এটা লাও এটা লাও। সুন্দর ভাবে দেখছি। পছন্দ হয়েছে। হ্যাঁ বলছি হ্যাঁ হ্যাঁ বলছে হ্যাঁ বলতে পারো সব কিছু কি সুন্দর টাইম মতো দেখা গো। পছন্দ হয়েছে। আবার ড্রেস আবার একটা dress। বাহ এটা কিন্তু ভালো আছে দেখতে খুব সুন্দর লাগবে যারা যারা এদিকে তাকাও এটা রাখি দিই দেখি দেখি এই ড্রেসটা যারা ভালো
চাই না কিন্তু কোনটা নেব এটা আবার একটা ড্রেস প্যান্ট প্যান্ট যেটা বড় আছে আবার একটা ড্রেস আছে পিঙ্ক কালারের ড্রেস খুব সুন্দর হয়েছে খুব সুন্দর ফ্রক যারা অনেকগুলোই পরে আর ফ্রকই বেশি আছে বুঝছো যারা অনেক বড় সাইজ ঠিক আছে অনেক বড় বড় পড়বে যারা বড় পড়বে এখন এখন তো এই তো কয়েকটা পাই গেছে এখন পড়ার জন্য যথেষ্ট একটা হলেই ঠিক আছে একটা তো অলরেডি করে নিয়েছি এটাও ড্রেস আছে ফ্রকই সুইট কালার পিঙ্ক হোয়াইট ভালো আছে এরকম আরেকটা পিঙ্ক কালার অনেকগুলোই আছে পিঙ্ক হলুদ হ্যাঁ পিঙ্ক হলুদ অনেকগুলো লাল ভ্যারাইটিস কালারে আছে এটা একটু গরমের জন্য ভালো সুন্দর একটা পাতলা কটনের জামা যারার জন্য একদম পারফেক্ট জামা দিয়েছি এটা এই যে প্রোডাক্টটা থালা আছে এটাও বড় থালা এটা যারার কোনো কাজে লাগবে না তো এটা আর খুলছি না থালা অনেকগুলো আছে আরো তিনটে আছে এটা এই কি এই দুটো ছোট সাইজ আছে এটা একটু ছোট সাইজ আছে মিডিয়াম সাইজ আছে এটা তো খাওয়া যাবে না যারা একটু বড় জিনিস একটাই পারফেক্ট পেয়েছি আগের ভিডিও সেটা একটু ছোট ছিল এগুলো সব মিডিয়াম সাইজ আছে এগুলো যারার কোনো কাজে লাগবে না ঠিক আছে থাক আর একটু ড্রেস এটা কালারটা বেশ আনকমন কালার এই যে এটা একটা সোনা কালারের জামা আছে খুব সুন্দর একদম আনকমন কালার একটা আর এটা মনে হচ্ছে যারা একদম পারফেক্ট হবে সাইজটা এতক্ষণ পর আরো একটা মানে যারা সাইজের পাওয়া গেল যারা শোনা এটা দেখো তোমার সাইজের জামা পাওয়া গেছে একটা চকলেট ছেলে যারা এখন কিছু বুঝে না এই জামাটার দিকে তাকাচ্ছিল এই যে দেখো তাকাচ্ছি বলছি আমি দেখি এটা আমার সাইজের জামা বলছে আমি একটু দেখি দাও চকলেট দাও না আমাকে দাও না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তুমি চকলেট নিয়ে খাও এইদিকে বসছো না এইদিকে বসছো এই জামাটা দেখি আমি এই পাশে রাখি আরো একটা জামা আছে তুমি বলছো কতগুলো তোমার জামা হলো হ্যাঁ গো নিয়েছো কতগুলো জামা হলো তোমার এটা পরানো যাবে আরে পুরো লাল কালার বাচ্চাদেরকে এমনিতে লালে ভালো লাগে আর যারা অনেকগুলো লাল পড়ছে অবশ্য যারা বেশিরভাগ জামাই লাল হয়ে যাচ্ছে তাও লালেই ভালো লাগে বড় বক্স যারা যারা দেখো এটা তো পুতুল আছে নাকি দেখো এটা পুতুল হতে পারে নাকি কি হতে পারে এটা পুতুল না না দেখবে না এটা কি আছে এইখানে দেখো দেখো শোয়া লাগে না এই যে এটা পুতুল তো নয় যারা আচ্ছা এটা তো দুশার যারা এরপর বিরক্ত হচ্ছে বিরক্ত হচ্ছে কেন যারা আবার চলে গেল বিরক্ত হচ্ছে তুমি এত তাড়াতাড়ি এই যে এক জায়গাতে তখন থাকবে না এটা একটু দুশার না কি গো এক জায়গাতে বসে থাকবো না চলো তোমাকে জুস বানান দেওয়া হবে এটা তোমাকে জুস বানান দেওয়া হবে দেখবে কেমন জুস একটা গ্লাসটা তুমি নেবে গ্লাসটা এই যে গ্লাস আছে তোমার গ্লাসটা নেবে চকলেট রাখ এখানে চকলেট রাখ এবারে যারা এটা কাজে লাগিয়ে যাবে ফটাফট কিভাবে কি করো দেখে নিতে হবে ঠিক আছে এটা ঠিক আছে পড়া যাক এটা বেশ কাজের জিনিস গ্লাসটা এখানে থেকে গেল যারার কাছে যারা দিবে না মা তুমি এটা নিয়ে এখন খেলো জালো ফ্রক পিঙ্ক ফ্রক বেশিটা মনে হচ্ছে একটু বড় হচ্ছে আবার একটা পিঙ্ক চলে এসছে একটু নেট দেখি চিচক
যারা এটা তো অনেক একটা ঝিকঝিক ঝিকঝিক ড্রেস পরে যারা যারা তুমি ড্রেসের উপর তো ইন্টারেস্ট নেই, কমে গেল। প্রথম দিকটাতে ছিল এত ড্রেস আর বলছি ইন্টারেস্ট দেখি কোনো লাভ নেই না। আমি কবে পরিশেষ করবো তো ড্রেস, একটা আমি কবে পরিশেষ করবো তো ড্রেস। যারা জন্য লেগিংস প্যান্ট এটা অনেক বড় হবে, তারপর পরে যাবে। যারা এরপর লম্বা হালকা অনেক তো পুতুল, পুতুল হতে পারে, খেলনা, যারা খেলনা পুতুল, যারা একটা বন্ধু, যারা একটা বন্ধু আছে চলো বেরিয়ে আসবে আপু, যারা বন্ধু। এখন গ্লাসি করে জল খাবে, যারা তোমার বন্ধু, সবাই দিকে তাকাও, বন্ধুর দিকে তাকাও, নতুন বন্ধু, নতুন বন্ধু, নতুন ক্যাকটাস, ডান্সিং ক্যাকটাস। এই জিনিসটা আওয়াজ করো, ভালো মিউজিক বাজবে। চার্জ আছে না? ও যারা যারা আমাকে তুমি বন্ধু করবে, যারা আমি তোমার বন্ধু, গ্লাসটা রেখে দাও। যারা গ্লাসটা রেখে দাও, আমাকে ধরো। ধ্যানে দিচ্ছে না, দেখবে মা একটা কাজ করে দিচ্ছি, এই করে দিচ্ছি। ক্যাকটাস টুপি পরে নিয়েছে। আরো কিছু আছে মনে হচ্ছে, এদিকে দুটো ইয়া দেখা যাচ্ছে মিস। দেখি দেখি এখানে সুইচ আছে। যা যারা তোমার এই বাড়িতে এখানে আসে না, আচ্ছা বন্ধ করো বন্ধ করো। যারা অবাক হয়ে দেখছে কি জিনিসটা হচ্ছে। ঠিক আছে চলো, আচ্ছা আচ্ছা তাহলে এখন পরে খেলবে কেমন না? বন্ধ করি। হ্যাঁ ঠিক আছে, এটা বন্ধ করতে হবে। যা বলবে সব বলবে। পরে ড্রেস হলুদ, এরপর হলুদ, সাদা হলুদ, সাদা হলুদ, অনেক অনেকগুলো রকম কালার আছে। কালারটা কিন্তু ভালো, আজ সুন্দর, ফুলের জন্য আরো বেশি ভালো লাগছে। আর এখানে দুটো পরি, একটা শ্রেয়া দিদি আর একটা যারা বনু, দুটো পরি। প্যান্ট আছে। এটা কি আছে? ব্যাগ কি কিরকম ভাবে এত বড় জিনিস, এই যারাকে ভরানো যাবে। ও করে দিচ্ছি। ও ট্রাক সিস্টেম, যারা বই রাখবে, বই যারা না না বই না বই না, যারা এই যে এত সব ড্রেস দিয়েছে না, সবগুলো এটার মধ্যে ভরে ভরে রাখা যাবে। কি সুন্দর। আর ওই যে দেখি এটা ঝুলানো যাবে তো, আলমারির ভিতরে কি সুন্দর ভাবে এটা রাখা যাবে। হ্যাঁ সুন্দর হয়েছে কিন্তু। এটা ওর মেসো দিয়েছে, যারা ওর মেসো দিয়েছে, মেসোকে নিজের হাতে কার্ড দিয়েছিল যারা। কি শোনা মেসো তোমার সাথে দেখা করে না, মেসো তোমার সাথে দেখা করে না। ঠিক আছে মেসোকে এবারে বলতে হবে। মেসো আমাকে দেখা করছে, আমাকে দিয়ে গেছে তো। না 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 মেসোকে কার্ড দিয়ে হয়েছিল যারা, মেসো দেখা করে নাই। যারা রাগ হয়েছে, খুব রাগ হয়ে গেছে, খুব রাগ যারা। আচ্ছা মেসোকে বলো, বলো নেক্সট টাইম তুমি আমার সঙ্গে আগে দেখা করবে, কেমন? ঠিক আছে দেখা করবে, মেসো দেখা করবে যারার সঙ্গে।
মুড চেঞ্জ হয়ে গেছে। এরপর আবার নেক্সট শুরু হয়ে যায়। এরপর আবার একটা ড্রেস খুলে গেছে মেসের উপর। এই যে লাল লাল, এটাও নেভি ব্লু, কালো না, নেভি ব্লু। ঠিক আছে, ক্লাস নিয়ে খেলতে হবে এখন। এটাও যারা এটা যারা একদম পারফেক্ট সাইজ আছে। এবার মনে হচ্ছে একটা ড্রেস, এটাও লাল। ও ছোট কি সুন্দর, এটা যারা পরানোর জন্য। এই ছোট ছোট ড্রেসগুলো যারা জন্য আলাদা করে রাখতে হবে। যারা বড় হয়ে যাবে ড্রেসগুলো ছোট হয়ে যাবে, কিন্তু খুব সুন্দর নরম। এই বেশ সব আলাদা করে রাখবে। হ্যাঁ অনেক ড্রেস তো করবো, অনেক কিছু পেয়েছি। হ্যালো যারা ড্রেস, এটা একটু আলাদা কালার। এটা সাদা, ও সাদা আর ব্লু, সুন্দর হয়েছে। হট। ও এই দেখো, এটা আলাদা একটা স্টাইলিশ ড্রেস। ফিতাটা কাটতে দিলে কি কাটতে, এই প্যান্ট আছে বেশি না? প্যান্ট আছে। এই প্যান্টটা দেখাও। ওই প্যান্টটা দেখাতে ভুলে যাচ্ছি আমি। হ্যাঁ তুমি নিচে মনে বসো, করাবে, নিচে বসো, সব নিচে বসো, মনে নিচে করাবে, বসো। কেমন? নিচে বসো, এইখানে বসতে হবে তোমাকে, এইখানে। এটা হচ্ছে যারার একটা পিঙ্ক ড্রেস। এটা এত বড়, এটা মনে হচ্ছে টুকু দিদিরই হবে। যারা দিদিরও হবে না মা, এটা যারা তোমার তো হবেই না। তারা বলছি এরপর আমি আর বসে থাকবো না, অনেকক্ষণ হয়ে গেছে। আচ্ছা ঝটপট ঝটপট সবগুলো শেষ করি, কেমন? দেখাও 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 দেখাও। আচ্ছা এই একটা ড্রেস পিঙ্ক পিঙ্ক, এটা সুন্দর আছে, এটা থাক, এটা সঙ্গে প্যান্ট আছে, একটা থাক। এত ড্রেস এগুলো অল্প অল্প। তো কি আছে দেখি, এই যে একটা থালা, বড় থালা, এর অনেক বড় বড় থালা, থালা। অনেক বড়। অনেক বড় থালা, যারা অনেক বড় থালা। আর থালার সঙ্গে এটা কি বিরক্ত হচ্ছে, সুন্দর অনেকক্ষণ হয়ে গেল আমার এখানে। হ্যাঁ বাটি, এটা বাটি রেখে আছে। দেখবে? আচ্ছা তোমাকে দেখাচ্ছি। বাইরে দাও, বাইরে দাও, বাইরে দাও, বাইরে দাও। বাইরে দিলে খেলবে, বাইরে দিলে খেলবে। কি সুন্দর। বাইরে যারা পছন্দ হবে নাকি, যারা বাইরে তোমার পছন্দ হয়েছে? এই বলে জানি যারা কোনটা পছন্দ হবে। বেশ দশটা বলতে জানো, হ্যাঁ তুমি তো বেশ জানো। এই যে তো অনেকক্ষণ খেলা হলো, আর কি হয়? সে বটে, এরপর আলাদা চাই। বুঝাচ্ছে, হ্যাঁ তোমার এই নিয়ে বলতে। হ্যাঁ গো, এটা আরেকটা ড্রেস আছে, এই ড্রেসটার কালারটা কি সুন্দর। দেখো, যারা অন্নপ্রাশনের গিফট ওপেনিং ভিডিও অলরেডি একটি চলে এসেছে। আর আমরা ভেবেছিলাম যে দুটো পার্টেই গিফট ওপেনিংটা কমপ্লিট করব, কিন্তু সেটা আর হচ্ছে না, কারণ দ্বিতীয় ভিডিওটা এতটাই লম্বা হয়ে গেছে যে সেটাকে আরও একটি পার্টে ভাগ করতে হচ্ছে। তো গিফট ওপেনিংয়ের টোটাল 3টি ভিডিও আসতে চলেছে। তো চলুন, টাটা, ধন্যবাদ।